এই যা, আমার ফুলের তোড়াটা হাওয়াতে উড়ে যাচ্ছে। এবার কি করব? এই তো আরে কিছুতেই তো ধরতে পারছি না। যা, ফুলের তোড়াটা নদীতে পড়ে গেল। এবার কি হবে? ওই তো, ওই হাঁসটা আমার ফুলের তোড়া নিয়ে আসছে। থ্যাংক ইউ বন্ধু, আমার ফুলের তোড়াটা নিয়ে আসার জন্য। হাঁস, তুমি খুব ভালো। তুমি কি আমার বন্ধু হবে? হ্যাঁ নিশ্চয়ই, প্যাক প্যাক। আসল সৌন্দর্য ভাগাভাগি করলে আরো উজ্জ্বল হয়।